ইউএসবি কেবলের মাধ্যমে কিভাবে আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশন ডেস্কটপ ওর কম্পিউটারে নেবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট আপনি ইউএসবি কেবল লাগিয়ে নেবেন, দেন কানেক্ট করে নেবেন। তো আমরা চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কানেক্ট হয়ে যাচ্ছে। তো এখানে চার্জ হচ্ছে। তো আমি ফার্স্ট অফ অল ডাটা অন করে হটস্পট অপশনে চেপে ধরবো। এই অপশনে চেপে ধরলে আপনার হটস্পটের যে মেনুগুলো সব চলে আসবে। তারপর নিচের দিকে একটু দেখতে পাবেন ইউএসবি টিথেরিং। তো এটি সাধারণত সবার এরকমই থাকবে না, বিভিন্ন অপশনে থাকতে পারে। তো সেখানে খেয়াল করে নেবেন। তো আমি চলে আসলাম কম্পিউটারের স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইন্টারনেট কানেকশন এখনও আসেনি। তো ওখানে ক্লিক করার পরে একটু পর অপেক্ষা করতে হবে। তো একটু অপেক্ষা করার পর আমি দেখতে পাচ্ছি লোডিং হচ্ছে। তো আপনার কানেকশন যদি একটু দুর্বল হয় তাহলে আপনার ইন্টারনেট ব্রাউজিং একটু স্লো চলবে। তো আপনার যদি এলাকা ভিত্তিক যে ইন্টারনেট স্পিডটি সেটি যদি ভালো থাকে তাহলে আপনার ডেস্কটপ আর কম্পিউটার ভালো চলবে। তো আমি চলে যাচ্ছি একটি ব্রাউজারে। সাধারণত আমার এখানে মোটামুটি নেটওয়ার্ক ভালো আছে। আহ, তো আমি মোটামুটি সব ব্রাউজিং করতে পারি, কোনো সমস্যা হয় না। এমনকি ইউটিউবিং সব কিছুই আমি সাধারণত এভাবেই করে থাকি। কারণ এইদিকে ওয়াইফাই লাইন এখনও মোটামুটি এরকমের পাওয়া যাচ্ছে না। তো সাধারণত আপনারা এই সিস্টেমই ওয়াইফাই মানে করে নেবেন আপনার মোবাইল ফোন থেকে। এছাড়া অন্য কোনো ওয়ে নাই। সাধারণত আরও যদি আপনি চান যে এখান থেকে যদি বাসায় নেটওয়ার্ক না থাকে সেক্ষেত্রে অন্য সিস্টেম আছে। সে সম্পর্কে অনেক ইউটিউবে ভিডিও পাবেন, সার্চ করে অবশ্যই দেখবেন। আহ, তো দেখতে পাচ্ছেন আমি আরেকটি ওয়েবসাইটে যাব। মোটামুটি দেখতে পাবেন যে ওয়েবসাইটগুলো খুবই দ্রুত কাজ করেন। তো গেট ইনটু পিসিতে চলে গেলাম। তো ক্লিকের সাথে সাথেই দেখতে পাচ্ছেন চলে গেল। সাধারণত মোবাইলের ইন্টারনেট ডাটা দিয়েই আমি ব্রাউজিং করে থাকি আমার পিসি কানেকশনটি। তো অবশ্যই সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।